ওরে বাবারে মাছটা কি ভারী। আরে তোমরা সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে এসো। কি রে মাছের সঙ্গে পারছিস না? এত বড় মাছের সাথে পারা যায়? মাছটা এখানে ঝুলিয়ে রাখি। এই যা পড়ে গেল। কোনো কাজই তো করতে পারিস না। দে লাঠিটা আমার কাছে দে, আমি পারতেছি। এই তো দেখ দেখ বাদাম পড়ে গেছে। কি রে তোরা লাঠি দিয়ে বাদাম পারতেছিস? দেখ আমি গাছে উঠতেছি। এই চল চল আমরা এবার চলে যাই। ও উঠু। এই এই তোরা আমাকে রেখে কোথায় যাচ্ছিস? বন্ধুরা তোমরা যারা আম খেয়েছো তারা ভিডিওটাকে একটা লাইক দিয়ে যাও, আর যারা জাম খেয়েছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কার প্রিয় ফল কোনটা তা কমেন্ট করে জানাও। আমি আগে মাছটা নাশ সারিয়ে মাঝখান থেকে কেটে নি। এবার বাদামটাও গোল গোল করে কেটে নি। এখন মাছটা বাদামের উপর রেখে কয়লার আগুনে পুড়িয়ে নেই। এখন কড়াইতে সবকিছু দিয়ে মজার একটা মশলা বানিয়ে নেই। এবার মশলা পুরানো মাছের উপরে ছড়িয়ে দেই।